আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের জন্য একটা পিসি বিল্ড করে দিতে। আমি যেখান থেকে পিসি বিল্ড করছি এবং তাকেও সেখান থেকে পিসি বিল্ড করে দিব। সো সবাই সাথেই থাকুন। ওয়ালাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে আমরা চলে আসছি ক্রিয়েটার্স কম্পিউটারে আমাদের পিসি বিল্ডটা। এই যে আমার ফ্রেন্ড মোহাম্মদ জাহিদ। থ্যাংক ইউ। তাহলে অনেকে একটা থ্যাংক ইউ ডিজার্ভ করেন না? না ভাই, আমরা চলে এসেছি ক্রিয়েটার্স কম্পিউটারের সার্ভিসিং সেন্টারে, যেখানে পিসি বিল্ডিং করা হয়। সো আমাদের সাথে সবাই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ফাইনালি পিসি সেটআপ ডান। এখন আপনারা নিজেরাই দেখুন আমার পিসি সেটআপটা কেমন হয়েছে। Watching the moon, I feel it's fading, but calling inside, eating my soul, you shattering. I love you, boy. You are missing so hard to wipe out from me, but from now.